হরে কৃষ্ণ এভরিওয়ান। তো আমি অভিমিতা, আর আমার গার্ডেনিংয়ের প্রচুর শখ। বাট হ্যাঁ, এই গাছগুলো কিন্তু আমি লাগাইনি। বাট আমি যখন এই সন্ধ্যেবেলা হাঁটতে বেরালাম তখন আমি দেখি যে আমি এতদিন ধরে জানতাম কাঠগোলাপ হয়তো শুধু হলুদ কালারেরই হয়, কিন্তু না, পিঙ্ক কালারের হয়। এটা এই কাঠগোলাপের পেছন দিকটা, মানে পিছন সাইডটা পিঙ্ক কালারের থাকে, আর সামনের দিকে থাকে হলুদ কালারের। ব্যাস আর কি, মাটি থেকে ফুলটা তুলে কানে দিয়ে দিলাম, যেমন মেয়েরা করে থাকে। আর তার সাথে আমি একটা আম গাছ দেখতে পেলাম, যেখানে প্রচুর পরিমাণে আম ধরেছিল। মানে এখন কলকাতার দিকে হয়তো এরকম আম গাছ সহজে দেখা যায় না। ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও।